প্রথমআলো.কমের এই ভিন্নধর্মী উদ্যোগের জন্য আমরা প্রথমআলো.কমকে ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা ভিন্নধর্মী উদ্যোগ। এই উদ্যোগের মাধ্যমে বাজারে যে ফ্রিজ রেফ্রিজারেটরগুলো আছে তাদের পরিচিতি এবং তাদের বাজারে তাদের চাহিদাগুলো তৈরি করতে পারে। আমরা প্রথমআলো.কমের মাধ্যমে আমাদের পণ্য স্মার্ট রেফ্রিজারেটর ফ্রিজকে পরিচিত করতে পারছি এবং জনসাধারণের সামনে তুলে ধরতে পারছি। আর কিছুদিন পরেই ঈদুল আজহা, কোরবানি ঈদ আসছে। এই ঈদকে সামনে রেখে কোরবানি ঈদে আমাদের ফ্রিজ রেফ্রিজারেটরের চাহিদা বেড়ে যায় বাংলাদেশ বাজারে। তো একে লক্ষ্য করেই আমরা অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টগুলো এর মাধ্যমে প্রথমআলো.কমের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করতে পারছি। আমরা জনসাধারণকে আমাদের প্রোডাক্টের বিশেষত্ব সম্পর্কে জানাতে পারছি এবং তাদের চাহিদাও অনুযায়ী আমরা আমাদের বিভিন্ন প্রোডাক্ট দিতে সক্ষম হব বলে আশা করি। আর আমরা চাচ্ছি বাজারে অন্যান্য প্রোডাক্টগুলোর সাথে সাথে স্মার্ট টেকনোলজির প্রোডাক্টগুলো বাজারে যখন আসবে তখন মানুষ সাধারণরা যাচাই বাছাই করে আমরা মনে করি আমাদের স্মার্ট প্রোডাক্টের উপরেও একটা ভূমিকা রাখবে বলে, বিক্রয়ের ভূমিকা রাখবে বলে আশা করছি। প্রথমত আমরা গ্রাহকের চাহিদার কথা মাথায় রেখে অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টের দাম, পণ্যের সাইজ এবং বিভিন্ন ডিজাইন কালারগুলোকে পছন্দ করেছি। এছাড়াও কিছু বিশেষত্ব বৈশিষ্ট্য তো আছে, যেমন ফাস্ট কুলিং, কপার কন্ডেন্সার, তারপরে আপনার হাইলি ইফেক্টিভ কম্প্রেসার, ভিনাইল বডি, এগুলো আমরা নিশ্চয়তা করতে সক্ষম হয়েছি। এছাড়াও আমরা আমাদের G5 পলিসির মাধ্যমে আমরা কাস্টমারদের আকর্ষণ করার কথা চেষ্টা করছি। আমাদের G5 পলিসির মধ্যে আছে পণ্যটি যে প্রোডাক্টটি দিচ্ছি, যে সাইজের কথা বলছি, যে সাইজের কথা বলছি সেটা আমরা প্রপারভাবে সেই সাইজে দিচ্ছি। যে প্রোডাক্টটি কাস্টমাররা পাচ্ছে সেই প্রোডাক্টটি প্রপার কাস্টমার সেই প্রোডাক্টটি পাবে। যে প্রাইজের কথা বলছি আমরা, যে প্রাইস, সেই প্রাইস কম্পিটিটিভ প্রাইস হিসেবে দিচ্ছি। এছাড়া আমরা যে সার্ভিসটুকু দিচ্ছি, আমরা আফটার সেল সার্ভিসটুকুকে বেশি প্রেফার করছি। এছাড়া পেশেন্স এবং আমাদের কাস্টমার কেয়ার, আমরা যে কাস্টমারদের কেয়ার করছি তার জন্য আমাদের প্রোডাক্টগুলো কাস্টমাররা পছন্দ করবে বলে আশা করছি। রেফ্রিজারেটর আসলে এখন কোনো অ্যাকচুয়ালি ফ্যাশনেবল গুড বা প্রেস্টিজিয়াস গুডসের মধ্যে না, এটা একটা অ্যাসেনশিয়াল গুডসের মধ্যে। এখন প্রতিটা ঘরে ঘরে রেফ্রিজারেটর বা ফ্রিজার যাই বলি আমাদের একটা অ্যাসেনশিয়াল গুডসের মতো থাকতে হয় একটা বাসার মধ্যে। তো আর এদিক থেকে যদি আমরা মার্কেট সাইজটা চিন্তা করি, নিয়ার অ্যাবাউট 25 থেকে 26 লাখ একটা মার্কেট প্রতি বছর রেফ্রিজারেটর ফ্রিজ বিক্রয়, দেশি বিদেশি সব মিলে, এবং এর মধ্যে বিশেষ ভূমিকা রাখছে দেশীয় পণ্য। আমরা সেই দিকটাই লক্ষ্য করে আমরা অ্যাকচুয়ালি স্মার্ট ব্র্যান্ডের রেফ্রিজারেটরকে আমরা ফোকাস করেছি। এছাড়াও আমাদের স্মার্ট ব্র্যান্ডের রেফ্রিজারেটর ছাড়াও আমাদের শার্প ব্র্যান্ডের রেফ্রিজারেটর ফ্রিজার আমাদের শোরুমগুলো বা আমরা বিক্রি করে থাকি। তো মূলত স্মার্ট ব্র্যান্ডটাকে আমরা মূলত আমাদের ক্রেতা সাধারণের চাহিদার উপর কথা মাথায় রেখে এবং সব শ্রেণীর কাস্টমারদের জন্য এবং তাদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য এবং কোয়ালিটি পণ্য প্রোডাক্ট যেন দিতে পারি সেজন্য আমরা বিশেষ ভূমিকা রাখছি। বিশ্বব্যাপী করোনা এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই মুহূর্তে আমাদের জাহাজের ভাড়া, কাঁচামালের দাম সবগুলো বৃদ্ধির কারণে আমরা বিশেষ একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো কিন্তু আমাদের দক্ষ জনবল এবং সবার প্রচেষ্টা এটাকে ধরে রাখতে চেষ্টা করছি, যদিও দামটা একটু আগের তুলনায় আমাদের সব কিছুর খরচ বেড়ে যাচ্ছে। আশার ব্যাপার হচ্ছে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি হচ্ছে। গভর্নমেন্ট তরফ থেকে যদি ভ্যাট এবং কর অবকাশ 2030 পর্যন্ত আমাদেরকে সুযোগ করে দেয় এবং ব্যাংক ঋণের পরিমাণ যদি একটি স্পেশাল প্রাইসে, সর্বনিম্ন প্রাইসে যদি আমাদেরকে সেট আপ করে দেয়, আমার মধ্যে হয় এই ধরনের পরিবেশের কারণে আমাদের একটা আশার সৃষ্টি হবে এবং ভালো একটা সুযোগ আমরা তৈরি করতে পারবো বলে আশা করি। আমাদের দেশ স্মার্ট বাংলাদেশ হওয়ার পথে রয়েছে। আমরা স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেড আমরা আইসিটি খাতে বিশেষ ভূমিকা রাখছি। সেভাবে আমরা নতুনভাবে স্মার্ট টেকনোলজি ইলেকট্রনিক্সে পা দিয়েছে। আমরা আশা করি গ্রাহকদের এই ক্ষেত্রেও আমরা প্রথম সারিতে থাকতে চাই।
আমরা তার জন্য আমাদের প্রযুক্তি এবং আমাদের বিশেষত্বকে তুলে ধরে আমরা কনজিউমার ইলেকট্রনিক্সেও আমাদের পণ্যগুলো ডেভেলপ করে আমরা আমাদের ভূমিকা পালন করব বলে আশা করি। আমরা আমাদের ফ্রিজগুলোকে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে আরও শক্তিশালী করতে চাই। আমাদের ফ্রিজগুলো যেমন জি টেকনোলজি যেটাকে আমরা বলে থাকি, জিওরাইজ প্রভিশন, গ্যালভানাইজ শিট ইউজ করা, এছাড়া আরও অ্যান্টিব্যাকটেরিয়া প্রো করার জন্য যে প্রভিশনগুলো আছে সেগুলোকে আমাদের প্রযুক্তিগুলোকে আমরা আমাদের ফ্রিজে ভবিষ্যতে অ্যাড করব বলে আশা করছি। এর ফলে আমাদের ফ্রিজগুলো অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে বলে আশা করছি এবং গ্রাহকদেরকে আরও নতুন নতুন নান্দনিক ডিজাইন উপহার দিতে পারবো বলে আশা করছি।